আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে একটি HiAce সুপার জিএল নিয়ে এসেছি। 2012 মডেল, 2015 সালে রেজিস্ট্রেশন করা অরিজিনাল সুপার জিএল, 100% অরিজিনাল গেটআপের একটি গাড়ি। কালারটি অরিজিনাল রয়েছে, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, কোথাও কোনো স্পট নেই, ফুললি অরিজিনাল গেটআপের একটি HiAce সুপার জিএল নিয়ে এসেছিলাম। আমি প্রথমে আপনাদেরকে বনারটি তুলে দুই পাশের ক্রসিং ভিউ দেখাবো, কর্নারটি দেখাবো। যখন আমরা চারটি কর্নার দেখাবো তখন কিন্তু কোথাও কোনো অ্যাক্সিডেন্ট থাকলে আপনারা 100% এখান থেকে বুঝতে পারবেন, কারণ অরিজিনাল যে ভাঁজগুলো সেই ভাঁজগুলো কিন্তু কখনো ডুপ্লিকেট করা সম্ভব নয়। আজকে আমি আপনাদেরকে সেই ভাঁজগুলো দেখাবো। দেখতে পাচ্ছেন এই যে ক্রসিং ভাঁজটি এবং ভিতরে যে কালারটি, এটি কিন্তু 100% অরিজিনাল জাপানিজ ফ্যাক্টরির যে কালারটি সেটি রয়েছে। এবং প্রত্যেকটি পার্ট এখানে দেখতে পাচ্ছেন যে পেস্টিং কালারটি রয়েছে। 2012 সাল থেকে কিন্তু এই অরিজিনাল কালার পেস্টিংটি এসেছে। 100% ফ্রেশ কন্ডিশনের একটি অরিজিনাল সুপার জিএল দেখছিলেন, এবং আমি আপনাদেরকে চেসিস নাম্বারটি দেখিয়ে রাখবো, কারণ চেসিস নাম্বার থেকে অনেকে আপনারা চিন্তা করেন যে এটি অরিজিনাল জিএল না সুপার জিএল। আপনারা দেখতে পাচ্ছেন চেসিস নাম্বারটি এখানে ক্লিয়ারলি দেখা যাচ্ছে, এবং এই চেসিস নাম্বারটি দিয়ে আপনারা কিন্তু চাইলে সুপার জিএল আর জিএল 100% চেক করে নিতে পারবেন। যারা চেসিস নাম্বার দিয়ে চেক করতে চান, এই গাড়িটি কিন্তু অরিজিনাল HiAce সুপার জিএল 2012 মডেলের গাড়ি। আর ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেস হচ্ছে, আমাদের শোরুমের নাম হচ্ছে carpalacebd, আর আমাদের অ্যাড্রেস হচ্ছে মিরপুর মাজার রোডে। যেমন এখানে আমাদের একটি বিলবোর্ড থাকবে, এবং আপনারা যারা মাজার রোড থেকে আসবেন তারা যে পাশের যে বড় বিল্ডিংটি, সেই বিল্ডিং থেকে একটু সামনে আসলেই কিন্তু আমাদের শোরুমটি পেয়ে যাবেন। আমাদের শোরুমের নাম হচ্ছে carpalacebd এবং লোকেশন হচ্ছে মিরপুর মাজার রোডে অবস্থিত। আর ভিউয়ার্স, গাড়িটির যা কিছু রয়েছে সবই অরিজিনাল অবস্থায় রয়েছে। নিকেল ক্যাচিং সহ এখানে বডি সহ ক্যাচিং পেয়ে যাচ্ছেন, এবং এখানে নিকেলের ক্যাচিং পেয়ে যাচ্ছেন, ডাবল পার্টের হেডলাইটও পেয়ে যাচ্ছেন। ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে, প্রত্যেকটি টায়ার কন্ডিশন যথেষ্ট ভালো রয়েছে। আমি একটু ভিতরটা দেখাবো। অরিজিনাল রেনশিট পেয়ে যাচ্ছেন গাড়িটির সাথে, জাপানিজ ফিটিংস, এবং সফট টাচ এসি রয়েছে, এবং একটি অ্যান্ড্রয়েড মনিটর সফট টাচ এসি সহ পেয়ে যাচ্ছেন, এবং সফট টাচ একটি মনিটর পেয়ে যাচ্ছেন। ফুল ফ্রেশ কন্ডিশনের অরিজিনাল গেটআপের এই গাড়িটির সাথে একটি ফিলিপ মনিটর রয়েছে। দেখতে পাচ্ছেন একটি ফিলিপ মনিটরও রয়েছে সিলিংয়ের সাথে। সিলিং মনিটর বিনোদনের জন্য যথেষ্ট ভালো মাধ্যম, এবং পিছনের সিটগুলোর প্ল্যানিং কিন্তু সুন্দর। মাঝখানে একটি বেবি সিট রয়েছে, নোহা গাড়িতে যেই টাইপের সিট থাকে সেরকম। সিলিংটি কিন্তু একদম ফ্রেশ, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, স্পট নেই, এবং এই সিটটি কিন্তু ফোল্ডিং করা যাবে। আপনারা চাইলে এভাবে ফোল্ডিং করে এখানে যে অ্যাক্সেসটি সেটি আরও আরামদায়ক হবে। যেমন এখানে বসতে আপনাদের জন্য ইজি হয়ে যাবে। আপনার চাইলে এই সিটটি যখন আপনারা বসার পরে এখান থেকে এভাবে করে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। রিভলভিং সিট, এটি ফুল ফ্রেশ কন্ডিশন অরিজিনাল ভালো মানের ভালো গেটআপের একটি গাড়ি। এবং এই গাড়ির সাইডে কিন্তু একটু সাইড বাম্পারও রয়েছে, যেটি কিন্তু আপনার গাড়িটিকে যথেষ্ট প্রোটেকশন দিয়ে থাকে। সাইড বাম্পারগুলো প্রত্যেকটা পার্ট একেবারে ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় রয়েছে। পিছনে আমরা স্পয়লার পেয়ে যাব, এবং পিছনে লুকিং গ্লাস যেটি, সেই লুকিং গ্লাসও কিন্তু নিকেল বডি সহ পেয়ে যাচ্ছেন। পিছনে টেল লাইটটি নতুন পেয়ে যাচ্ছেন, রেড কালারের নতুন টেল লাইট এবং অরিজিনাল গ্লাস। পিছনের গ্লাসটা সবগুলো গ্লাসই কিন্তু অরিজিনাল রয়েছে, ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে। 130 লিটারের অনেক বড় একটি সিএনজি সিলিন্ডার রয়েছে ভিউয়ার্স, ফুল ফ্রেশ অবস্থায়। প্রত্যেকটা ভাঁজ, প্রত্যেকটা কর্নার অরিজিনাল এবং ফ্রেশ অবস্থায় রয়েছে। ফুল ফ্রেশ কন্ডিশনের একটি HiAce সুপার জিএল দেখছিলেন 2012 মডেলের। ভিউয়ার্স, আমি ডান পাশটি দেখাবো আপনাদেরকে। ডান পাশটি কিন্তু আরও ফ্রেশ, একেবারে ফ্রেশ, কোথাও কোনো স্ক্র্যাচ বা স্পট নেই, ফুললি ফ্রেশ অবস্থায় রয়েছে। পকেট গ্লাস থেকে শুরু করে সাইডের যে পিছনের যে গ্লাস, এই গ্লাসগুলো টিন্টেড ব্ল্যাক কালারের গ্লাস। আমি আগেই বলেছি এই সিটগুলো কিন্তু রিভলভিং সিট। এখানে দেখতে পাচ্ছেন রিভলভিং সিটের অপশনগুলো রয়েছে, আপনারা চাইলে এই সিটগুলো ফোল্ডিংও করতে পারবেন। ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে। সামনের দরজার প্যাড দেখতে পাচ্ছি, ড্রাইভিং সিটের দরজার প্যাডটি একদম স্বচ্ছ চকচকে ফ্রেশ, স্টিয়ারিংটি একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। ভিতরে যে সিলিংটি, প্রত্যেকটা পার্ট একদম ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় রয়েছে। 2012 মডেলের 2015 সালে রেজিস্ট্রেশন করা HiAce সুপার জিএল, অরিজিনাল সুপার জিএল দেখতে পাচ্ছিলেন। আমি আপনাদের প্রত্যেককে চ্যালেঞ্জ করে বলতে পারি, কেউ প্রমাণ করতে পারবেন না এই গাড়িটি কিন্তু অরিজিনাল সুপার জিএল না, ডুপ্লিকেট সুপার জিএল, এটা কেউই প্রমাণ করতে পারবেন না। আমি প্রত্যেককে চ্যালেঞ্জ করে বলতেছি। সাইডে কিন্তু একটি সাইড বাম্পার রয়েছে, যে সাইড বাম্পারটি কিন্তু অনেক ভালো মানের
একটি প্রোটেকশন দিয়ে থাকে আমাদের প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে। আর ভিউয়ার্স প্রত্যেকটি পার্ট একেবারে অরিজিনাল এবং ফ্রেশ অবস্থায় রয়েছে। 100% অরিজিনাল গেটআপের একটি হাইএস সুপার জিএল দেখছিলেন 2012 মডেল, 2015 সালে রেজিস্ট্রেশন করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, প্রত্যেকটা পেপারস আপ টু ডেট অবস্থায় রয়েছে। আর ভিউয়ার্স এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 26,50,000 টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস 26,50,000, তবে প্রাইস নিয়ে কথা বলার অপশন রয়েছে। সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে carpalacebd আসতে হবে। আর carpalacebd আসার জন্য যে লোকেশনটি আমি কিন্তু খুব সহজেই বলে দিয়েছি আপনাদেরকে, খুব সহজেই চলে আসতে পারবেন, অথবা গুগলে আমাদের carpalacebd লিখে সার্চ দিলেও কিন্তু পেয়ে যাবেন খুব সহজ। তো ভিউয়ার্স ভালো থাকবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।